পুতুল নেবে গো বাবু? পুতুল? আমারই ছোট্ট ঝুড়িতে অনেক পুতুল আছে। আমি অন্ধ মানুষ, দু একটা পুতুল নাও না বাবু, নাও না। আমার এই ছোট্ট ঝুড়ি এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন আছে। ও আমার এই ছোট্ট ঝুড়ি এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন আছে। এই সুযোগ পাবে না আর, বলো না কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল নেবে গো পুতুল। আমার এই ছোট্ট ঝুড়ি এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। এই সুযোগ পাবে না আর, বলো না কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল নেবে গো পুতুল নেবে গো পুতুল। আমি কি রাস্তা ভুল করে ভুল পথে চলে এসেছি? হায় ভগবান, কে আছো বাবু মশাই? এই অন্ধ মেয়েটাকে একটু সঠিক পথের সন্ধান বলে দাও বাবু মশাই। কে আছেন বাবু মশাই? দেখি মেয়েটা যে ভুল করে খাদের দিকে এগিয়ে যাচ্ছে, আর কয়েক পা এগুলি হয়তো খাদে পড়ে যাবে। শুনছেন? যাবেন না প্লিজ, কথা শুনুন। শুনছেন? যাবেন না, যাবেন না। বাঁচাও, বাঁচাও, আরে, এ কি করছে? বাঁচাও, সেই শয়তান লম্পট দেখো পেয়ে আমার শিরোধারে ছুঁড়েছে। আপনি এইভাবে চিৎকার করছেন কেন? আমায় বাঁচান দাদা, আমায় বাঁচান। এই লোকটা আমায় একা পেয়ে আমার সর্বনাশ করতে এসেছিল। মিথ্যে কথা। উনি অন্ধ মানুষ, ভুল করে খাদের দিকে এগিয়ে যাচ্ছিলেন। আমি না ধরলে হয়তো মহা বিপদে পড়ে যেতেন। চুপ করো। অন্ধ অন্ধ তোমার 14 গোষ্ঠী। তার মানে? শালা, আমার ডাগর ডুগো দুটো চোখ থাকতে বলি কিনা আমি অন্ধ। তার মানে আপনি অন্ধ নন? শালা নেকা, ভদ্র মহিলা শ্লীলতাহানি করতে এসে না। ধরা পড়ে গিয়ে আবার মিথ্যা গল্প বানতে শুরু করেছে। না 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 না, বিশ্বাস করুন। লম্পট, শালা চরিত্রহীন। চল শালা থানায় চল, পাবলিককে ডেকে নিয়েছে এমন গণধোলাই দিয়ে গণধোলাই যে কাজ নেই। গণধোলাই কি মরে ঠরে গেলে আবার পাবলিক আমাকে ধরে তার চেয়ে বরং অন্য কথা ভাবুন। বেশ, ও যখন আপনার ইজ্জতে হাত দিয়েছে তখন ওই ইজ্জতের দাম মানে কিছু জরিমানা দিয়ে কেসটাকে মিটমাট করে নিক। জরিমানা? তা বেশ, এর জন্য ও আমাকে 20,000 টাকা দিয়ে দিক। সে কি ম্যাডাম, ওই সরকারি রেট 20,000 টাকা পাওয়ার মতো আপনার সঙ্গে এমন কিছু তো ঘটেনি, তাহলে আমি টাকা দেবো কেন? এই সারা ভদ্রলোকের বাচ্চা, এই ম্যাডামের বেইজ্জতি করে আবার জরিমানা দিতে অস্বীকার করা। দাঁড় শালা, আরে ঠিক আছে ম্যাডাম, দেখে নিন ভালোভাবে। 10,000 আছে, ঠিক আছে, এতেই আমি চালিয়ে নেবো। ওই 10,000 টাকা বাটপাড়ি করার জন্য এই মিথ্যে নাটকটা করে আপনি শুধু আমাকেই ঠকাননি, আপনি নিজেকে ঠকিয়েছেন, সমস্ত নারী জাতিকে ঠকিয়েছেন। আপনি নারী জাতির কলঙ্ক। আপনার মতো মেয়েরা সংসারে মানুষের সারটুকু কেড়ে নিতে পারে, কিন্তু প্রকৃত সংসারী হয়ে কাউকে কোনোদিন সুখী করতে পারে না ম্যাডাম, কাউকে কোনোদিন সুখী করতে পারে না। ছি ছি ম্যাডাম, ছি। যাবে না, যাবে না বাবু সাহেব, যাবে না। দাঁড়ান, আমার একটা কথা। কোথায় যাচ্ছিস রে ঝুমরি? ওই বাবুটাকে ভালো করে সমঝে দিতে, যে পরিস্থিতির চাপে পড়ে আমি এই পথে নামলেও এই ঝিমলির দিলটা এত আন করা নয়। এই দিলে যা পেয়ার আছে তা দিয়ে যে কোনো পুরুষকে আমি একেবারে ঘায়েল করে দিতে পারি। তোর ওই পেয়ারের পাঁচালি বন্ধ করে শিকারের মালকড়িগুলো আমার হাতে তুলে দিয়ে চল আমরা অন্য কোথাও ফাঁদ পাতি। আচ্ছা দাদা, তোমার লজ্জা করে না নিজের বোনকে শিকারের টোপ সাজি কালা ধান্দার মাঝে ঠেলে দিতে? বোন, তুই আবার কোন মায়ের পেটে বোন রে ঝুমরি, যে এমন বোনের অধিকার ফলাতে চাইছিস? তার মানে আমি তোমার নিজের বোন নই? না, তুই আমার নিজের বোন নস।
তাহলে তাহলে আমার জন্মের সত্যিটা কি? আমি কি করে কুমারী মায়ের অবৈধ সম্পর্কের পাপের ফসল? আমি কি কারো পাপ করবে, অনাদরে অবহেলায় বড় হওয়া? একটু একটু করে একটা অবাঞ্ছিত জীব। না, তার আগে খুঁজে বেরবো আমার সেই মাকে। যদি জিজ্ঞাসা করি, তাকে জিজ্ঞাসা করবো, মাগো যদি জন্মের পরিচয় দিতে নাই পারবে, তাহলে কেন জন্মের মুহূর্তে তুমি আমার গলা টিপে মেরে ফেলোনি? কেন? ওই বাবুজি মারা যাওয়ার আগে ওই ঝুমরির জীবনের পরিচয় আমাকে দিয়ে গিয়েছিল, আর পই পই করে বলে দিয়েছিল আমি যেন ওর পরিচয় ফাঁস না করি। কিন্তু আজ আমি ভুল করে। থাক দাদা, আর তোমাকে আমার কোনো দায়িত্ব নিতে হবে না। পথের মানুষ, আমি আবার পথেই ফিরে চললাম। এই ঝুমরি, পথের মানুষ তোকে কে বললো রে? তুই তো আমার নিজের মায়ের পেটের বোন রে ঝুমরি, নিজের মায়ের পেটের বোন। কি বললি দাদা? হ্যাঁ, আমি তোমার। আরে পাগলি, হ্যাঁ আমি তো এতক্ষণ তোর সঙ্গে মজা করছিলাম রে ঝুমরি। তোর মনে নেই সেই ছোট্টবেলায় বাবুজি আমাদের দুজনকে বুকের দুদিকে বসিয়ে যে গানটা গাইতো, সেই গানটা তোর মনে আছে? হ্যাঁ দাদা, আমার মনে আছে। তবে কিন্তু গানা গা, সেই গানটা একবার গা। গাইবো, কিন্তু তোমাকেও কিন্তু আমার সাথে গাইতে হবে। ঠিক আছে, আমিও গাইবো। রাত নামে দু চোখে ঘুম ছাড়া, লাল পরি নীল পরি কল্পনা। রাত নামে দু চোখে ঘুম ছাড়া, লাল পরি নীল পরি কল্পনা। যেখানে গান শোনা চোখে ঘুম ধরা